বোকা মানুষদের পৃথিবী বড় সুন্দর। প্রশংসার নামে কেউ নিন্দে করলে সেটাকে সে প্রশংসা ভেবে নিয়ে এক অমলিন হাসি হাসে। সেই হাসির মধ্যে কোনো কপটতা নেই, কোনো ছলনা নেই, কোনো অভিনয় নেই। মাঝে মাঝে মনে হয় এমন হাসিটা আমি কেন হাসতে পারি না। মনে হয় একটু বোকা হয়ে থেকে গেলে জীবন অনেক বেশি সুন্দর হতো। তা হলো কোথায়? যেদিন দেখলাম খুব কাছের বন্ধুটা সত্যের মতন করে গুছিয়ে মিথ্যে বলে যাচ্ছে, আমি মন দিয়ে শুনছি, অথচ কিছু বলতে পারছি না। যেদিন দেখলাম খুব কাছের মানুষটাও বুকে প্রতিশোধের আগুন পুষে রেখে পরের দিনই মধুর ব্যবহার করছে, অথচ আমি কপট ছলনা জেনেও চুপ করে থাকছি। যেদিন দেখলাম শ্রদ্ধার আসনে বসানো আমার শুভাকাঙ্ক্ষী মানুষটাও প্রশংসা করার নামে আমাকে ব্যঙ্গ করছে, তাকেও অসম্মানজনক কথা বলে ছোট করা থেকে বিরত থেকেছি। এত কিছুর পরেও আমি হাসি তাদের এমন কীর্তিকলাপ দেখে, কিন্তু সে হাসি অমলিন নয়। যেমন করে বোকারা ঠকানো বুঝতে না পেরে একটা সুন্দর হাসি হাসে, এ হাসি তেমন নয়। উপলব্ধি করলাম খুব বিশ্বস্ত, খুব কাছের, খুব চেনা মানুষগুলোই আমার সুন্দর পৃথিবীটাকে রুক্ষ করে দিল। তারপরেও আমি হাসছি। অভিনয় করার জন্যই আমি তখন হাসছি, যে হাসিটা আমার নিজের নয়। এই রুক্ষ পৃথিবীতে যে বিশ্বাসঘাতকতা করে চলে গেল, যে ঠকিয়ে দিয়ে চিরদিনের জন্য সরে গেল, আশ্বাস দিয়ে যে আজীবনের জন্য হাত ছেড়ে গেল, তাকে আমি ভয় পাই না। আমি ভয় পাই তো তাকে, যে আমার সাথে আছে, হাসি মুখে কথা বলছে, দিন রাত প্রশংসায় ভরাচ্ছে, অথচ মনের ভেতরে লুকিয়ে রেখেছে এক গভীর ছলনা। কলমে সরজিৎ ঘোষ, পাঠে চৈতালি সেন।